হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি প্রচণ্ড পরিমাণে হ্যাপি। কারণ আজকে আমি যাচ্ছি আমার ফেভারিট গ্যাজেটটা আনতে মেট্রো গলি থেকে। অনলাইনে নেবো ভাবলাম, বাট ভাবলাম যে মেট্রো গলিতে অনেক কমে হয়ে যাবে, তো একবার ওখানে গিয়ে ঘুরে আসি। তো ফাইনাল ডিসাইড করলাম যে ওখান থেকেই নেবো। তো তোমরা সাথে থাকো। আপাতত এই গাড়ি নিয়ে মানে স্টেশন অবধি যাবো, তারপর স্টেশন থেকে গড়িয়া পর্যন্ত, লক্ষ্মীকান্তপুর থেকে, গড়িয়া থেকে মেট্রো থেকে চাঁদনি চক থেকে মেট্রো গলি। আর কি নিচ্ছি, কি দাম, সব কিছু এই ব্লগের মাধ্যমে তোমরা মানে থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো অবশ্যই। তো সব কিছু আজকে ডিক্লেয়ার করবো, তো সাথে থাকো। ট্রেন ছেড়ে দিয়েছে, এখান থেকে 1 ঘন্টা 15 মিনিট এরকম লাগে গড়িয়া, তারপর ওখান থেকে মেট্রো। তো আজকে তাহলে ফাইনালি কিনছি এটা। আর আজকের প্রচণ্ড মানে গরম, মানে রাতের দিকে ঠান্ডা ওয়েদার, সকালের দিকে গরম ওয়েদার। এখন আমি যাচ্ছি আর আমার সাথে একটা বন্ধু যাচ্ছে আজকে। তো এই হচ্ছে সুদীপ্ত যাচ্ছে। নামলাম, এবারে কাটতে হবে টিকিট কেটে নিয়ে কি কাটি পয়েন্ট। যাচ্ছে, আশা করি তোমরা অনেকেই বুঝতে পারছো আমি কি কিনতে যাচ্ছি। চলে এসেছি এসপ্ল্যানেড, আর খানিকক্ষণ 1 মিনিট 2 মিনিট পৌঁছে যাব ডেস্টিনেশনে। मेरा शॉप में कलेक्शन है, जाओ मत आपका 2 साल ये बिल होगा सब और विदाउट बिल है। अच्छा, और एक्शन 1507744 उसका ये तो एडवेंचर है, वो कॉम्बो है स्टैंडर्ड वाला। तो वो क्या प्राइस रखा है भाई, दाम कितना? एक्शन 4 44,500 वारंटी और ये देखे ভারী কোনটা? তো বেশি ভারী ভারী দাম বলছে 44,500। আচ্ছা, ওয়ারেন্টি আর ওটা বলছে 40,000। দেখি এটা দুটো ব্যাটারি আছে না দাদা? এটা দুটো ব্যাটারি আছে তো খারাপ মাল বিক্রি করতে পারবো না, আমার দোকানে যাবো। টাকা উঠা দিয়ে
এটা 40,000 উইথ বিল, 2 বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে 45 মানে 40,500। দাদার দোকান এনএম ফটোগ্রাফিস। তো এখন আছি আমি মেট্রো গলি, যেখানে ক্যামেরার প্রচুর ভার্সন, প্রচুর ধরনের দোকান আছে, দাম কম বেশি আছে। দেখলাম 44 বলছে, একটা 44,500 বলছে। এবার যাচ্ছি আমি এমএম ফটোগ্রাফিক্স, দেখি ওখানে নামটা কত। ফটোগ্রাফি এর দোকানে ভিড় সবসময়। आपका प्रमोशन करेंगे तो उसमें दाम कितना बताए? 44 बताए या 45 बताए? जितना में लिए उतना बता दो। आप फिर बोले वो तो बंद हो गया। ये ने सादा फोटोग्राफी। आप खोलोगे नाम खोलो। आप खोलिए, आप कहाँ शुरू हो? पूछ के गए तभी से 500 डाल। एक्सेसरीज ये मेन जो है ये स्टिक 445। मजाक नहीं करते, 6 फीट। 6 फीट बात क्लियर बोलना मैं 6 फीट आप 6 फीट है ये 5 फीट मतलब ये छोटा 1 मीटर 1 मीटर। वो जो इंस्टा 360 का था उसके लिए हाथ खोल 360 का है 1.5 मीटर आता है 5 फीट उसका लंबा की जरूरत नहीं, ये आपका लंबाई बहुत ज्यादा है। ये चीज आपको তো এখান থেকে নিলাম ক্যামেরাটা, তার দাম পড়েছে 44,000। সব থেকে আমি সব মার্কেট ঘুরেছি, সব জায়গায় 45, 44, 500 এরকম দাম, বাট এখানে সব থেকে কমে পেলাম। এটা হচ্ছে উইথ বিল, নট উইদাউট বিল, উইথ বিল। আর এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন আমরা এখানে এলে। এটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন 4। বাজার থেকে তো অবভিয়াসলি স্ক্রিন গার্ড লাগাবে। হ্যাঁ, এটা কত দাম আছে স্ক্রিন গার্ড? স্টিকে যখন লাগাবে সে সময় কাজে আসবে, বলবে কি করে টাক তো ওকে। এটা অন অফ। কেস আর কিনতে হলো না, কি কেস এর সাথেই দিয়ে দিয়েছে। হ্যাঁ স্যার, অ্যাডভেঞ্চার মানেটা কি? আচ্ছা, সব দিয়ে দেবে। আসেন কাকা। ওকে, মোড অন অফ ব্যাটারি খুলবে, পুরোটা প্রেস করবে, করে আমাকে রিলিজ করে পারবে। ইজি আছে। এটা হচ্ছে স্টাইল মানে হেলমেট মাউন্ট। আচ্ছা, হেলমেটে ওটা কি চিপকে যাবে না? চিপকে যাবে আঠা না, আছে? না এটা আঠা আছে, এটা উপর থেকে তুলবে, তুলে মানে একেবারে ফিক্স হয়ে যাবে। একেবারে ফিক্স হয়ে যাবে। এর অ্যাসেসরি লেখা আছে, অ্যাসেসরি চার্জিং কর্ড, এটা হচ্ছে মাউন্ট এখানে ব্যাটারি লাগানো আছে ভাই, ঠিক আছে। মেন হলো এইটা, এর দাম কত আছে জানো ভাই? শুধু এই ব্যাটারির দাম আছে, এই সেটের দাম আছে 25,000। 11,000 টাকা সিঙ্গেল ব্যাটারি, শুধু ব্যাটারি। আইফোন মতো চার্জ করবে। মানে 3টে হাফ ব্যাটারি আছে, সবুজ থাকে নাকি ফুল থাকলে? কটা ব্যাটারি আছে? 3টে। তাহলে না, ফুল থাকলে এটা কি চলে তাই বলছি। গ্রিন হয়ে যাবে। ডাউনলোড করতে হবে, ইউ হ্যাভ টু ডাউনলোড। ইংলিশ আছে, স্ক্যান করে অ্যাপ ডাউনলোড করে নেবে ভাই।
আর কিছু করতে হবে, তারপরে এই সব কিছু দিয়েছে, স্কিপ টু 5 টাইম রিমেইন। ওকে, 5বার স্কিপ করে তুমি চালাতে পারবে এখনো, তা চালাও, একবার স্কিপ করে চালাও। এখন এটা আরাম থেকে আপনি স্টার্ট। ওকে, কি আছে, শাটার রেকর্ড বাটন, টেক ফটোজ আর কুইক সুইচ বাটন, ভেরি ইজি টু ইউজ। ডান। उसके सामने का ये निकालेंगे। এখন জন্য আমরা হয়ে গেছি। কত সুন্দর বাইট আছে। घंटी वाला देखो। हाँ। रिकॉर्डिंग में कुछ बोलिए नहीं। घंटी अंकल भी अलग चीज है लेकिन। এবার বাড়ি যাওয়ার পালা। তো ঘরে গিয়ে আর একটা নতুন ভিডিও বানাবো অসমো অ্যাকশন 4-এর। তো গ্যাজেটটা তো আমার অনেক দিন থেকেই কেনার ইচ্ছা ছিল, বাট কেনা হয়নি। আজকে ফাইনাল কিনলাম শেষমেশ। এর ফাইনাল রিভিউটা তোমাদেরকে আর একটা ভিডিও করে দেব। তো এটা প্রাইস আমার পড়েছে 44,000, বাট সব দোকানে আছে 44,500, 45, ঠিক আছে। আর উইদাউট ওয়ারেন্টি বিল ছাড়া নিতে গেলে তাহলে হচ্ছে 37, ঠিক আছে। চলো বাড়ি পর্যন্ত সাথে থাকো আমার। এই হচ্ছে গ্যাজেটটা, যেটা এখনো অ্যাক্টিভেশন করে দিয়েছি, বাট এটা দিয়ে রেকর্ড করিনি কারণ এটার এসডি কার্ড এখনো লাগাইনি। এসডি কার্ড ঘরে আছে। গাইস, এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর আমি বাড়ি পৌঁছে গেছি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই করে জানি, আর যদি তোমাদের আরও কিছু জানার থাকে অবশ্যই করে কমেন্ট করে বলো। আর DJI Osmo Action 4-এর আরও একটা রিভিউ আমি নিয়ে আসবো। তো থ্যাংক ইউ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।